আছো তোমরা সবাই? বর্ণালিজা বৌদির এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সানডে, ঘরে পুরো হুলস্থুল চলছে। এবারে আমরা ব্রেকফাস্ট করে সবাই মিলে যাব লাঞ্চ করতে বাইরে। সঙ্গে থেকো তোমরা। আমার রূপচর্চা চলছে, আমি নেক্সট মিস ইন্ডিয়া হবো এর জন্য। একদম এদিকে দেখো মা বসা, এখানে দেখি মেজমা। হ্যালো হ্যালো বলো। আর এদিকে গুড্ডু। আমরা সবাই মিলে এবার বেরোচ্ছি, দুপুরবেলা খাওয়া দাওয়া, তারপর ঘোরা। আজকে সানডে তো সবাই মিলে ভাবলাম একটা ফ্যামিলি ট্রিপ করবো, তাই চলুন আপনারাও দেখবেন যে কোথায় কোথায় যাই আমরা। তাহলে চলো আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে। আজকে এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি গুয়াহাটিরই একটি ফেমাস বলতে পারো একটি হোটেল, যেখানে অ্যাসামিজ কুইজিন, পুরো মানে অ্যাসামিজ থালি ওগুলো পাওয়া যায়। আমি যাইনি অবশ্য, তো আজকে আমি যেহেতু যাচ্ছি তোমাদেরকেও যেন নিয়ে যাই। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা যখন গুয়াহাটিতে আসবে তখনও নিশ্চয়ই ট্রাই করবে। আমি তোমাদেরকে রিভিউটা পরে দিয়ে দিচ্ছি। এখন আপাতত আমরা যাচ্ছি, রাস্তায় প্রচণ্ড জ্যাম। আমাদের জ্যামের মধ্যে মানে আমরা জানি না কতটুকু সময় লাগবে আমাদের। এখান থেকে ডিস্টেন্সটা বেশ অনেকটাই, তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমাদের সঙ্গে থেকো। আজ আমরা লাঞ্চ করতে এসেছি গুয়াহাটি শহরের একটি বিখ্যাত রেস্টুরেন্ট, যার নাম উরুকা। গুয়াহাটি ক্লাব থেকে শিলপুকুরে যাওয়ার রাস্তায় পুরো মেইন রোডের উপরেই এই রেস্টুরেন্টটি অবস্থিত। এখানে ট্রেডিশনাল অ্যাসামিজ ফুড পাওয়া যায়। মেঝো আমাদেরও ইচ্ছে ছিল যে অ্যাসামিজ কুইজিন ট্রাই করার, তাই আমরা এখানে চলে আসি। রেস্টুরেন্টে ঢোকার সঙ্গে সঙ্গেই একটা বিয়ে বাড়ি অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল যেন সত্যি কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর প্রথমেই যা আমাদের নজর কাড়লো একটি অ্যাসামিজ মেখলা পরিধান করা রোবট, যাকে দেখে একদম জীবন্ত মনে হচ্ছে। ভেতরের এমবিয়েন্স দেখে সত্যি অভিভূত হয়ে গেলাম। মনে হচ্ছিল রেস্টুরেন্টের প্রত্যেকটি কোনায় কোনায় অ্যাসামিজ ট্রেডিশন ও কালচারের ছোঁয়া রয়েছে। পৌষ সংক্রান্তির আগের দিনকে অ্যাসামিজ ট্রেডিশনে উরুকা হিসেবে পালন করা হয়। কাঁসা পিতলের বাসনপত্রগুলো এত সুন্দর করে রাখা, যা রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডেকোরেশনের মাত্রাকে আরো বাড়িয়ে তুলছে। কিউরিও রাখা ছিল, যদি কেউ কিনে নিয়ে যেতে চায়। গ্রামাফোন, অ্যাসামিজ সোরাই, ওগুলো যেন এক অনন্য মাত্রা এনে দিয়েছিল। প্রথমেই স্টার্টার দিয়ে শুরু হলো। স্টার্টারে বিভিন্ন রকমের আইটেম ছিল এবং সবকিছুই খুব ফ্রেশ ছিল এবং সুস্বাদুও ছিল। বিশেষ করে একটি জিনিস যার কথা না বললেই নয়, তা হলো থেকেরা পানি। হয়তো তোমরা নতুন শুনছো থেকেরা পানি। থেকেরা পানি হচ্ছে আমরা যাকে থইকর বলি, সেই থইকরের জল। এত সুন্দর করে বানানো হয়েছিল, এতটাই রিফ্রেশিং ছিল যে এই গরমে এই পানীয়টি মুখে দেওয়ার সাথে সাথে পুরো শরীরটা ঠান্ডা হয়ে যায়। তাছাড়াও 3 ধরনের চাটনি দিয়েছিল স্টার্টারের সঙ্গে, যার মধ্যে একটি হরিহ বা সর্ষের চাটনি ছিল, যা সত্যি মানে স্টার্টার এগুলোর সাথে এত সুন্দর মানিয়েছিল। আমি ভাবছি ঘরেও এটা ট্রাই করব।
তারপরে মেইন কোর্সের পালা। মেইন কোর্সে বিভিন্ন ধরনের আচার, আলু পিটিকা, যাকে আমরা আলু কুইজিনের একটা অন্যতম রান্না। তাছাড়াও শাক তো ছিলই, তাছাড়াও আরো অনেক নিরামিষ, আমিষ বিভিন্ন আইটেম ছিল, যা সত্যি খুব সুস্বাদুও ছিল। আর আরেকটি জিনিস বা অ্যাসামিস ট্রেডিশনাল ফুড যার কথা না বললে হবে না, সেটা হচ্ছে খার। এটি কলা গাছের খোল আছে, যে কলা গাছের খোলকে পুড়িয়ে সেটা থেকে যে ছাইটা বের হয়, সেই ছাইকে যখন জলে ভিজিয়ে সেই যে জলটা, সেটা দিয়ে একটা অন্য রকমের সবজি তৈরি করা হয়, যেটি অ্যাসামিস খাওয়ার একটি অবিচ্ছেদ্য অঙ্গ। আর এটি পেটের জন্য খুব ভালো। যখন আমরা বিভিন্ন ধরনের রিচ ফুড খেয়ে থাকি, তারপর মানে খারটা খেলে এটা আমাদের হজম শক্তিটাকে বাড়িয়ে তোলে। আর একদম শেষ পাতে সুইট ডিশ ছিল। সুইট ডিশের মধ্যেও বেশ অনেক কিছুই ছিল অপশন। দই ছিল, যেটা একদম প্লেন কার্ড, তার সঙ্গে একটু গুড় আর কাস্টার্ড ছিল, একটা হালুয়া ছিল, হালুয়াটাও খুব টেস্টি ছিল। একটু একটা আমাদের যেরকম সুজির জাম হয়, সেরকম একটা সুজির জামের মতো ছিল, সেটাও বেশ ভালো লেগেছে। আর একটি কথা যা একদম না বললে সব কিছুই ইনকমপ্লিট, সেটা হলো এই রেস্টুরেন্টের সব স্টাফদের ব্যবহার, ওদের আতিথেয়তা, যা সত্যিই নজর কেড়েছিল। এক কথায় সব মিলিয়ে মিশিয়ে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আবারও যাবো। বন্ধুরা, আশা করছি তোমাদের আমার আজকের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার বন্ধু আছো, তোমরা আমার সাথে থেকো। আর আমি আশা করছি যে তোমরা যখন আসামে আসবে, তখন অবশ্যই এখানে আসবে এবং অ্যাসামিস কুইজিনের আনন্দটা নিশ্চয়ই নেবে তোমরা। আজকের জন্য এখানেই টাটা, সবাই খুব